আমি তোমায় ভালোবাসিয়াছিলাম নিঃশব্দে, যেমন চন্দ্র সাগরের তরঙ্গে রাখে নিঃশব্দ আলোক ছায়া, যেমন দ্বীপ জলে রাত্রির নিরালায়, যেমন বকুল ঝরে বসন্তের বাতাসে শব্দহীন অভিসারে। আমার প্রেম ছিল ধূপবাতির সুবাসের ন্যায়, দৃশ্যত অদৃশ্য অথচ সর্বত্র পরিব্যাপ্ত। কিন্তু তুমি কখনোই শোনোনি আমার হৃদয়ের অন্তর্গত স্পন্দন। তুমি ছিলে প্রস্তর প্রতিম উদাসীন শৈল শিখর, আমি ছিলাম জলধি দিগন্ত জোড়া বিস্তৃত, যে বারংবার ধাবিত হই তোমার অভিমুখে, তবু প্রতিফলিত হই নিরুত্তর নৈঃশব্দে। আমি তোমার নাম উচ্চারণ করিতাম আমার নিঃশ্বাসে, প্রার্থনার ন্যায় গোপনে, কিন্তু সে ধ্বনি কখনো পৌঁছায়নি তোমার কর্ণকুহরে, আত্মার গভীরতায়। আমার অশ্রু ছিল অরুণোদয়ের শিশির বিন্দুর মতো, যা ঝরে পড়ে পল্লবের কিনারে, কিন্তু তুমি তাহা লঙ্ঘন করিয়া অগ্রসর হও, যেন তাহা নিছক ঋতু বৈচিত্র্যের অঙ্গ। আমি ছিলাম এক নিঃসঙ্গ বংশীবাদক, যে বনে বাজায় অনাহত সুর, কিন্তু শ্রোতা ছিল না, না ছিল কেউ অনুধাবনকারী। তুমি ছিলে আলোকের ন্যায় উজ্জ্বল, তবু তপ্ত না, হৃদয় উষ্ণতাহীন। এতদিন পরে এখন জেনেছি, প্রেম যদি নিঃশব্দ হয়, তাহা শ্রুতিবিহীনদের নিকটে অর্থহীন, যেমন আধারে রচিত চিত্র, যাহা কেবল চক্ষুপাতের অপেক্ষায় বিলীন হইয়া যায়। তবুও হে প্রেয়সী, আমি তোমায় ভালোবাসি, যেমন জ্যোৎস্না ভালোবাসে নির্জনতা, যেমন কবি ভালোবাসে ব্যথার গীত, যেমন আত্মা খুঁজে ফেরে চিরন্তন আশ্রয় নিঃশব্দে, নিরবধিতে, নিত্য চিরন্তন প্রেমে। তবু হে প্রেয়সী, আমি তোমায় ভালোবাসি।